একটানা কাজের ফাঁকে তোমাদেরও কি এরকম আঙুল ফাটানোর অভ্যেস আছে? হ্যাঁ বলছো? আমারও অল্প বিস্তর আছে। কাজের মাঝে আঙুল ফাটালে বেশ আরাম পাওয়া যায়, সন্দেহ নেই। তবে আঙুল ফাটানো নিয়ে কিছু কিছু ভুল ধারণাও কিন্তু রয়েছে। কেউ বলেন দীর্ঘদিন ধরে আঙুল ফাটানোর অভ্যেস থাকলে নাকি আর্থারাইটিস হয়, আঙুল নাকি দুর্বল হয়ে যায়। এই সব সংশয় নিয়ে কথা বলতেই আমি দেবশ্রী আজ তোমাদের সামনে হাজির হয়েছি সুকন্যা মেক লাইফ ওয়ান্ডারফুল চ্যানেলের পর্দায়। এইরকম আরও কৌতূহল উদ্দীপক ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলটিকে তোমরা বিনামূল্যে সাবস্ক্রাইব করে নিও। এই ভিডিওর শেষে পর্দায় দেখানো চ্যানেলের লোগো বা নিচে স্ক্রিনে দেখানো লাল সাবস্ক্রাইব বাটনটি টাচ বা ক্লিক করলেই আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে নিতে পারবে। আঙুল ফাটানোর ভালো মন্দ বোঝার আগে কী কারণে আঙুল ফাটে তা একবার একটু জেনে নিই। আমাদের আঙুল বা দেহের অন্য অংশের অস্থিসন্ধি বা হাড়ের জয়েন্টের মধ্যে থাকে ডিমের সাদা অংশের মতো দেখতে একটি তরল পদার্থ, এর নাম সাইনোভিয়াল ফ্লুইড। এটি আমাদের অঙ্গ প্রত্যঙ্গ নড়াচড়ার সময় আমাদের দুটি হাড়কে ঘর্ষণের হাত থেকে রক্ষা করে, অনেকটা গাড়ির লুব্রিক্যান্টের মতো কাজ করে। হাত পায়ের আঙুল এবং শরীরের অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ নড়াচড়া করার সময় বা স্ট্রেচ করার সময় এই সাইনোভিয়াল ফ্লুইডের উপর চাপ পড়ে এই তরলের মধ্যে থাকা নাইট্রোজেন, কার্বন ডাইঅক্সাইড এবং অক্সিজেন গ্যাসে পূর্ণ এয়ার বাবল বার্স্ট করে আমাদের হাড়গুলির মুভমেন্টের জায়গা করে দেয়। এই এয়ার বাবল বার্স্ট করার সময় কিন্তু কটকট করে আওয়াজ হয়। তাই একবার আঙুল মচকানোর পর এই সাইনোভিয়াল ফ্লুইডে পুনরায় এয়ার বাবল তৈরি হতে প্রায় 20 মিনিট সময় লেগে যায়। তাই খুব অল্প সময়ের ব্যবধানে একই আঙুল বারবার মচকানো যায় না। আঙুল মটকানোর মতো শব্দের আরেকটি কারণ আছে। আমাদের শরীরে লিগামেন্ট বা টেন্ডনের সাহায্যে হাড়ের পারস্পরিক অবস্থান বজায় থাকে। আমাদের হাঁটাচলা বা নড়াচড়ার সময় এই লিগামেন্ট বা টেন্ডন একটু করে সরে যায়, তাই জন্য শরীরের অন্যান্য অংশের জয়েন্টেও কিন্তু কিঞ্চিৎ এইরকম শব্দ হয়। আমাদের মধ্যে অনেকেরই ধারণা আছে দীর্ঘদিন ধরে আঙুল মটকালে নাকি আর্থারাইটিস হয়। এর কিন্তু কোনো অভ্রান্ত বৈজ্ঞানিক প্রমাণ নেই, বরং অস্থিরোগ বিশেষজ্ঞদের মতে ব্যথাহীন ফোলাহীন আঙুল মটকানো আদৌ ক্ষতিকারক নয়। এখানে ডক্টর ডোনাল্ড আঙ্গার নামে ক্যালিফোর্নিয়া নিবাসী এক ডাক্তারবাবুর কথা উল্লেখ করা যেতে পারে। তিনি 60 বছর ধরে দুবেলা শুধুমাত্র তার বাম হাতের আঙুলগুলি ফাটিয়েছেন, ডান হাতের আঙুলগুলো একবারও মটকাননি। 86 বছর পরেও তার দুটো হাতই এখনও সম্পূর্ণ সুস্থ রয়েছে। তিনি অত্যন্ত নিষ্ঠা এবং অধ্যাবসায়ের সঙ্গে প্রমাণ করেছেন যে আঙুল ফাটালে অস্টিও আর্থারাইটিস হয় না। তবে কোনো কাজেরই অতিরিক্ত ভালো নয়। কেউ যদি অভ্যাসের বশে বারে বারে খুব অল্প সময়ের ব্যবধানে জোর করে আঙুল ফাটানোর চেষ্টা করে তাহলে কিন্তু লিগামেন্ট বা টেন্ডনের ক্ষতি হতে পারে। বারে বারে স্ট্রেচিংয়ের ফলে কিন্তু লিগামেন্ট বা টেন্ডন আলগা হয়ে যেতে পারে। তাই একটা কথা সবশেষে বলতেই পারি, দিনে একবার দুবার তোমরা নিশ্চিন্তে আঙুল ফাটাতেই পারো। আজকের মতো তাহলে এখানেই শেষ করছি বন্ধুরা। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো সবাই।